হাই ফ্রেন্ডস, আজ যে টপিক নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে রিফ্লাক্স স্পোর্ট ট্যাবলেট। এটা চিউয়েবল ট্যাবলেট, একটা ম্যানুফ্যাকচারিং বাই ডক্টর রেড্ডি। খুবই এসেন্সিয়াল প্রোডাক্ট যে কোনো পেশেন্টের জন্য। আর ডাক্তাররা ম্যাক্সিমাম ডাক্তার প্রেসক্রাইব করে প্রেসক্রাইব প্রোডাক্ট এটা। আর এটা খুবই ট্রিটমেন্ট ফর অ্যাসিডিটি, হাইপার অ্যাসিডিটি, স্টমাক বার্ন, হার্ট বার্ন। আপনার ধরুন স্টমাকের মধ্যে প্রচুর অ্যাসিড সিক্রেশন হচ্ছে, অ্যাসিডটাকে পাস করার জন্য, পাসিং হিসাবে রিলিজ করার জন্য এই প্রোডাক্টটা ইউজ করা হয়। আর দেখতে প্রোডাক্টটা পুরো এরকম হয়, গোল গোল সাদা সাদা, চুষে খেতে পারবেন। চিউয়েবল ট্যাবলেট আর ডক্টর রেড্ডির প্রোডাক্ট, এই প্রোডাক্টটা এটা গোল গোল হয়। আর একসঙ্গে দুটো ইউজ করবেন বা দিনে দুবার ইউজ করবেন প্রোডাক্টটা। খাওয়ার 1 ঘন্টা বা 2 ঘন্টা আগে, খাওয়ার 2 ঘন্টা আগে, 1 ঘন্টা পরেও ইউজ করতে পারেন। আর এই প্রোডাক্টটা সাইড এফেক্ট বলতে আপনারা সাইড এফেক্টটা বলে দিচ্ছি, ডায়রিয়া হতে পারে একটু বা কনস্টিপেশন হতে পারে। আর এই প্রোডাক্টটার মধ্যে থাকছে একটা কম্পোজিশন আছে, মানে যেটা মলিকুলে থাকছে সেটা হচ্ছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড থাকছে 250 mg, আর ডাইনিক্লিকন 50 mg থাকছে। আর সঙ্গে আছে আপনার মিল্ক অফ ম্যাগনেসিয়া থাকছে আপনার 250 mg। টোটালি কম্বিনেশন ড্রাগ এটা। আর এটা আপনাকে ধরুন হঠাৎ করে গলা মুখ জ্বললো, ইরিটেশন হচ্ছে, পেটে পেন হচ্ছে বা পেটের মধ্যে ইরিটেশন হচ্ছে, সেখানে ডাক্তাররা প্রেসক্রাইব প্রথমে 2টো ডোজ ইউজ করতে বলে, যেটা আপনার ওই যে জায়গাটা যে ইরিটেশন পেটে ভাব, চিনি ভাবটা সেটা কমে যাবে। আর এটা স্টমাক থেকে যে এক্সেস আপনার শরীরে যে অ্যাসিড জমাচ্ছে যে স্টমাকের মধ্যে, সেটা পাস করে দেয় এটা। আর পেটে বাবেল ধরে বাবেলটাকে ফাটিয়ে দেয়। এর মধ্যে সিমথিকন যেহেতু ডাইমিথিন আছে, এটা 50 mg। আর আপনার এটা বলছি, এটা ধরুন কারো আলসার হলে আলসারের ক্ষেত্রে ট্রিটমেন্ট করা হয়, মোটামুটি 4 থেকে 6 ইউজ করা হয় প্রোডাক্টটা। আর এটা হচ্ছে খুব কমপ্লিকেটেড কেসগুলোর জন্য ইউজ করা হয়। ধরুন আপনার আলসার হলো, তখন আপনাকে ডাক্তার 4 থেকে 6 মাস ইউজ করতে বলে, যে আপনার কোর্সটা কমপ্লিট করার জন্য আলসার হলে। আর কমপ্লিটলি ভাবে টোটালি এটা মানে এটা কিওর হয়ে যায় এই প্রোডাক্টটা খেলে। আর ডাক্তারের অ্যাডভাইস মতো ইউজ করবেন। আর এই প্রোডাক্টটার নাম হচ্ছে রিফ্লাক্স স্পোর্ট এবং সাধারণত ডক্টর রেড্ডি, ম্যানুফ্যাকচারিং বাই ডক্টর রেড্ডি। আর খুবই ভালো প্রোডাক্ট, খুব এসেন্সিয়াল প্রোডাক্ট। আর কুইক রিলিফ করে অ্যাসিড থেকে এবং হাইপার অ্যাসিড থেকেও রিলিফ করে। আর স্টমাক আলসার থেকেও রিলিফ পাবেন আপনি, এবং হার্ট বার্ন থেকেও রিলিফ পাবেন। থ্যাংক ইউ গাই। নেক্সট দিন অন টপিক্স, বাই।